কোন বয়সে পাখি ব্রিডিংয়ে দিব এবং পাখির ইনফার্টিলিটি সমস্যা, এই দুটি বিষয় নিয়ে আজকে আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি পেট লাভার আতিক নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিও লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করে জানান আপনার মতামত, এবং অবশ্যই সবসময় সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনটি লাল থেকে চেপে সাদা করে দিন। নতুন সব ভিডিওর খবর পেতে নোটিফিকেশন বেলটি চেপে দিন। তবে একটি কথা বলতে চাই, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ আমি ভিডিওর মাঝে মাঝে অনেক জরুরি টিপস আপনাদের দিয়ে থাকি, যেটি হয়তো আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। শুরু করি ব্রিডিং এজ দিয়ে। সঠিক বয়স একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক বয়সের আগে ব্রিডিংয়ে দেওয়া কোনোভাবেই ঠিক নয়, এবং এই অপ্রাপ্ত বয়সের আগে ব্রিডিংয়ে দেওয়ার কারণেই আমাদের ইনফার্টিলিটি সমস্যা, এমনকি পাখির মরে যাওয়ার কারণ অনেক সময় ঘটে থাকে। এছাড়া আরও আছে, যেমন ঠিকমতো বেবি না করা, বেবির কেয়ার না করা, এরকম আরও অনেক সমস্যা। সব পাখির নাম নেওয়া হয়তো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব সাধারণত কমন কিছু পাখির ব্রিডিং বয়স জানার জন্য। যেমন ধরা যাক বাজরিগার, জাভা, ডাভ। কমপক্ষে 8 মাসের পূর্বে এই ধরনের পাখিদের ব্রিডিংয়ে দেওয়া একদম ঠিক নয়। এক্ষেত্রে প্রসঙ্গত একটা কথা বলে নেওয়া যায়, আপনি যদি বেবি কিনে সেটাকে প্রাপ্তবয়স্ক করে ব্রিডিংয়ে দেওয়ার প্ল্যান করে থাকেন, সেটা অবশ্যই উত্তম। সেক্ষেত্রে বেবি কেনার প্ল্যান আপনাকে করতে হবে সিজনের ঠিক মাঝামাঝি সময়ে, অর্থাৎ সে সময়ে প্রথম ক্লাসের বেবি আপনি পেয়ে যাবেন, যা স্বাস্থ্যসম্মত হয় প্রথম দিকের বেবি, এবং পরবর্তী সিজনের জন্য আপনার ওই বেবিগুলো ব্রিডিংয়ের জন্য প্রস্তুত হয়ে যাবে। এবার আসি লাভবার্ড। ফিশার কিংবা রিং যেটাই হোক না কেন, ব্রিডিং এজ কমপক্ষে 10 মাস হতে হবে, আর 12 মাস হলে খুবই ভালো হয়। সেটা ইন্টারন্যাশনাল তথ্য এবং আমার সামান্য অভিজ্ঞতার মাধ্যমে আপনাদের কাছে বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করছি। ককাটেল থেকে রিংনেকের নিচে যত সাইজের পাখি আছে, এর মধ্যে সব পাখির নাম নিতে গেলে ওই আবারও ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এদেরকে ন্যূনতম 12 মাস থেকে 15 মাসের মধ্যে ব্রিডিংয়ে দেওয়া ভালো, তবে সবচেয়ে বেশি উত্তম হয় যদি 15 মাসে আপনারা ব্রিডিং করান। অনেকে বলে থাকেন ককাটেল বা এই জাতীয় পাখিদের 8 থেকে 10 মাসও ব্রিডিংয়ে দেওয়া যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে এগ বাইন্ডিং সহ নানা রকম সমস্যা আসলে আমাদের পড়তে হয়। এবার আসি রিংনেক থেকে এই সাইজের পাখিদের কথা। সাধারণত 24 মাসে পূর্ণবয়স্ক হয় এই পাখিগুলো। এই বয়সের আগে পেয়ারিং করা ঠিক হবে না। পূর্ণবয়স্ক হওয়ার পর পেয়ারিংয়ের পরে বন্ডিং পেয়ার হতে প্রায় 6 মাস থেকে আরও বেশি সময় লেগে যায়, আর ঠিকমতো বন্ডিং পেয়ার হলেই তা থেকে ভালো ব্রিড আমরা আশা করতে পারি। বড় সাইজের এই পাখিগুলো প্রথম ব্রিডে সাধারণত ইনফার্টিলিটির সমস্যা দেখা দিতে পারে, তবে দ্বিতীয় ব্রিড থেকে এই সমস্যা ইনশাল্লাহ থাকে না। রিং নেকের ক্ষেত্রে যেমন আমরা জানি সবাই, মেলের গলায় রিং থাকে, সেই রিং যত গাঢ় হবে ব্রিডে তখনই দেওয়ার উত্তম সময়। এবার আসা যাক আফ্রিকান গ্রে এই পাখিগুলোর কথা। এই পাখিগুলো সাধারণত 5 বছর বয়সে অ্যাডাল্ট হয়। এই পাখিগুলোর ফুল অ্যাডাল্ট বিষয়টি চোখের রঙের স্টেপ বাই স্টেপ চেঞ্জের মাধ্যমে সাধারণত বোঝা যায়। যখন আইরিং ফুল শার্প হলুদ বর্ণ হবে, তখনই এদেরকে ব্রিডে দেওয়ার উত্তম সময়। এই গেল মোটামুটি কমন কিছু পাখির ব্রিডিংয়ের এইজ সম্বন্ধে। এবার আসা যাক পাখির ইনফার্টিলিটি বিষয়ে। ইনফার্টিলিটির ক্ষেত্রে সবসময় যে আসলে পাখির সমস্যাই প্রধান থাকে তা আসলে নয়। খাঁচায় দেয়া পার্টসটির কারণেও এই ইনফার্টিলিটির সমস্যা হতে পারে। অর্থাৎ আমি বোঝাতে যাচ্ছি, আপনি খাঁচায় যে পার্টসটি লাগিয়েছেন সেটি যদি সঠিকভাবে লাগানো না থাকে, তাহলেও ইনফার্টিলিটির সমস্যা হয়। আর সেটার প্রধান কারণ হচ্ছে ফিমেল পাখি পার্টসটিকে খুব ভালো করে গ্রিপ করতে পারে না, এবং যখন মেটিং করে তখন সাকসেসফুল মেটিং হয়ে ওঠে না, এবং সেই কারণেই ডিমের ইনফার্টিলিটি প্রবলেম থেকে যায়। দ্বিতীয় প্রধান আরেকটি কারণ হচ্ছে পেয়ার পাখির দুটোর বয়সের পার্থক্য। যেমন মেল ফুল অ্যাডাল্ট বা ফার্টাইল প্রুভড একটি মেল কম বয়সী ফিমেলের সাথে যদি আমরা পেয়ার করি, সেক্ষেত্রেও এই ইনফার্টিলিটির সমস্যা দেখা দিতে পারে। এই জন্যই সঠিক ব্রিডিং এজ না হলে ঠিকভাবে তারা মিটিং করতে পারে না। ফার্টিলিটি প্রবলেম যেহেতু শুধুমাত্র মেলেরই থাকে, তাই এমন যদি হয় যে গত সিজনে আপনার কোনো একটি মেল ইনফার্টিলিটি প্রবলেম আছে, তাহলে অবশ্যই আপনাকে নেক্সট ব্রিডিং সময়ের আগেই আরেকটি মেলের ব্যবস্থা করে রাখতে হবে। ভিটামিন ই সম্বলিত অনেক খাবারই এই ইনফার্টিলিটি সমস্যা সমাধানে অনেক কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আজকের আমাদের দ্বিতীয় পর্বের ভিডিওতে এই পর্যন্তই। পরের ধারাবাহিক ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ব্রিডিংয়ের কেজ সাইজ, বক্স সাইজ, কেজ সেটিং, তাদের প্রাইভেসি, ডেইলি ইন্সপেকশন ইত্যাদি বিষয়ে। আর তা জানতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, নোটিফিকেশন বেলটি চাপিয়ে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, এবং শেয়ার ও লাইক করে আমাকে ভিডিও বানানোর উৎসাহ করুন। সবাই সুস্থ থাকবেন, কারণ
আপনার সুস্থতা মানে আপনার পরিবারের সুস্থতা এবং আপনার ভালোবাসার পোষা প্রাণীদের যত্নের নিশ্চয়তা। ভালো থাকুক সবার সকল পোষা প্রাণী। আমি পেট লাভার আতিক বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।